হাই, তো আজকের ভিডিওটা অনেকটাই অন্যরকম। আমাদের বাড়িতে একটা ঘুঘু পাখি ডিম দিয়েছিল দুটো। তো দেখো তোমরা দেখতে পারছো যে এখানে মা বোতলের উপর মানি প্ল্যান্ট লাগিয়েছে, ওটার মধ্যেই ডিম দিয়েছে। তো ওই ডিম ফেটেই দুটো কিউট কিউট বাচ্চা বেরিয়েছে, এখন মানে ছোট অবস্থায়। আমি পুরোটাই রেকর্ড করেছি, এখন অবধি অনেকটাই বড় হয়ে গেছিল। এবার হয়েছিল কি, তো আমি আর মা এমনি ছোটখাটো ভিডিও ক্লিপসগুলো নিয়ে রাখার জন্য এমনি ভিডিও করতাম। তো তখন দেখো ছুটকুটো একদম রেগে ফুলে গেছে পুরো, মানে এত রাগ। আর আমি আর মা তো মানে সেই ডিম অবস্থা থেকে ওদেরকে দেখছি, তারপর ডিমটা ফেটে যখন ওরা বেরোলো আর তারপর বড় হয়ে যখন নিজের থেকে উড়ে গেল, এবার ওরা হঠাৎ করেই উড়ে গেছিল। তো আমরা ভয় পেয়ে গেছিলাম যে কি হলো, পড়ে টরে গেল নাকি। তারপর আমি একদিন দেখছি একজনা আছে বসে তারে, আরেকজনা বসে আছে আমাদের ছাদে। তো মা নাম রেখেছিল এদের চুন্নি মুন্নি। এইবার তো চুন্নি মুন্নিকে এখন আমরা ডাকলেই ওরা চলে আসে, ওর মার সাথে থাকে। আর এখন তো হচ্ছে আমার আর মার রেগুলার ডিউটি যে চুন্নি মুন্নি আসবে, চুন্নি মুন্নির মা আসবে, ওদেরকে চাল দিতে হবে। আর অনেক সময় আমরা ভুলে গেলে ওরা ব্যালকনিতে এসে বসে ওরা গুগু গুগু করতে থাকে যে হ্যাঁ আমাদেরকে চাল